আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে হলো আপনার 5 বছর। আচ্ছা, আর 6 মাসের থাকবে কয়েল রিপ্লেসমেন্ট। প্রাইস আছে একটু নরমালের মধ্যে, আর এটা আছে হেভির মধ্যে। ওকে ওকে, অনেক সময় এখানে যে লাইট জ্বলতেছে দেখছেন ভেতরে, ইয়েস, ভিতরে লাইট জ্বলতেছে। আচ্ছা, এটা যদি এখন আমরা বন্ধ করে দিই। তো রানা ভাই, এখন প্রশ্ন হইতাছে, যারা আসলে ইলেকট্রিকের উপর ডিপেন্ডেবল না, গ্যাসে ডিপেন্ডেবল, জি, তাদের খরচ আর আপনার খরচের হিসাবটা একটু বলেন। আচ্ছা আমি বলি আপনাকে, এটা আপনার সকাল 7টা থেকে রাত্র 11টা পর্যন্ত চালাবেন, 1500 থেকে 1800 টাকা বিদ্যুৎ বিল আসবে মাসে। মাঝখানে যদি কারেন্ট চলে যায় 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য, 1 ঘন্টা ব্যাকআপ দিবে তো এখানে। এটা ব্যাকআপটা আসবে কিসের মাধ্যমে? 1 ঘন্টা ব্যাকআপ দিবে আমি বলি। হ্যাঁ, এটা হলো কয়েলটা হলো প্রেসার, ইটালিয়ান প্রেসারের যে মিটারটা, এটাও ইটালিয়ান। আচ্ছা আচ্ছা, এটা আপনি কিভাবে ব্যাকআপ দিবে সেটা একটু আমি আপনাকে বলি। এটা ভেতরটা কিন্তু এখন লক। এখানে যে লাইট জ্বলতেছে দেখছেন ভেতরে, ইয়েস, ভিতরে লাইট জ্বলতেছে। আচ্ছা, এটা যদি এখন আমরা বন্ধ করে দিই, এই যে লাইটটা বন্ধ হয়েছে, লাইট বন্ধ হয়ে গেছে। আচ্ছা এখানে কিন্তু এখন বিদ্যুৎ সংযোগ নাই। ধরেন এটা 1 ঘন্টা কারেন্ট আসবে না, সেক্ষেত্রে এটা 30 থেকে 40 মিনিট আপনি এটার মধ্যে ব্যাকআপ পাবেন। এটার ভিতরে যে হিটটা আছে, যে বাষ্পটা আছে এবং পানিটা কিন্তু ফুল গরম। আজকে যদি এটা না খুলেন, এটা কালকে বিকাল পর্যন্ত এভাবে গরম থাকবে। বাহ, চমৎকার। হ্যাঁ ভাই, এটার সাইজ কয়টা আছে? এটা হলো আমার কাছে, এটা আছে একটু নরমালের মধ্যে, আর এটা আছে হেভির মধ্যে। ওকে ওকে, অনেক সময় যে আপনি এগুলাতে আপনি যে পানি টানি পড়লে অনেক ঘষা মাজা করতে, আর ওটার মধ্যে জাস্ট মোছা দিবেন, ক্লিয়ার হবে। এটা অলরেডি পানি টানি পড়ে একটু ঘষা মাজা। ওইটা হলো আপনার, ওইটাও যে ম্যাটেরিয়ালস আছে ভেতরে, এটা সেম ম্যাটেরিয়াল, শুধু বডিটা চেঞ্জ, আর এটা সাইজটা বড়। ওটা 30 লিটার, এটা 20 লিটার। কোনটা কেমন দাম, ওয়ারেন্টি গ্যারান্টি? আচ্ছা, এটা হলো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হলো কি ভাই, এখানে লিখেই দিছি, এখানে লিখে দিছি 3 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা, হ্যাঁ, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এইটার ক্ষেত্রেও সেম? এটাও সেম। আর কোনটার কেমন প্রাইস? এটার দামটা রাখতেছিল আপনার 20,500 টাকা। এটার দাম, হ্যাঁ, এটার দামটা রাখতেছিল আপনার 25,500 টাকা। এই পাশে একটা ডিপ ফ্রায়ার দেখতেছি ভাই, এটা ডিপ ফ্রায়ারটা রাখছিল, অনেকে কমার্শিয়াল ডিপ ফ্রায়ার খোঁজে। যেমন এই ব্যবসাটা করতে গেলে এটা সাথে একটা স্পেশাল আইটেম অ্যাড করা, হ্যাঁ, একটা লোক রেখে, একটা স্টাফ রেখে যদি একটা স্পেশাল আইটেম যদি করা যায়, সেক্ষেত্রে দেখা গেছে বেনিফিটের প্রফিটটা আর একটু বাড়বে, লাভের যে হারটা একটু বাড়বে। কিভাবে বাড়বে ভাই? এটা দিয়ে আপনার যেমন মুরগির ফ্রাই করতে পারবেন, তারপরে রোজার মাসে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সব, শীতকালে ভাজা পিঠা, সবই করতে পারবেন। এটা ভাই, বিজনেস যদি জানা থাকে অনেক ভাবে করতে পারবেন। যেমন আপনি আপনার মা, আমার মারে যদি বলেন যে তুমি ডিম দিয়া কয় প্রকার তরকারি রান্না করতে পারবে, আমার আম্মা 10 প্রকার দিতে পারবো মিনিমাম। আমার মাও মিনিমাম এটাই পারবে। আচ্ছা, হ্যাঁ, এখন এইটা গুণ কার, ডিমের না যে রান্না করলো তার, যে রান্না করছে তার, এটাও সেম ভাই। এটা যদি আপনি শুধু মুরগি ফ্রাই করার জন্য নেন, এটা ওইভাবেই কাজ করবে। আলুর চপ, বেগুনি যদি বানান, ওইভাবেই কাজ করবে। ডিপ ফ্রায়ার যে কাজে ব্যবহার করেন ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত? এটার জন্য আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে হলো আপনার 5 বছর। আচ্ছা, আর 6 মাসের থাকবে কয়েল রিপ্লেসমেন্ট। প্রাইস কত? এটার প্রাইসটা থাকবে হলো আপনার 13,500 টাকা। দুইটা যদি কেউ একসাথে নিতে চায়, দুইটা একসাথে নিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। অর্ডার করব কিভাবে? অর্ডার করতে হলে আপনি আগে ঢাকা এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে হবে। আপনার নাম, আপনার ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, 4টা জিনিস দিবেন। 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে দুইটা প্রোডাক্টের জন্য। একটা প্রোডাক্টে 1000, আর বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে নিবেন। এবং যাওয়া আসায় যদি কোনো প্রবলেম, এটা সম্পূর্ণ ঢাকা এন্টারপ্রাইজ এটা দায়ভার নেবে। ওকে, সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, দোকান 142 আর 79, ঢাকা এন্টারপ্রাইজ। সকল উদ্যোক্তার জন্য বলে রাখি, আমরা মজার ছলে একটা ভিডিও করলেও এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য প্রচুর ইনফরমেশন ছিল। আপনি যদি আপনার ইন্টেলেক্ট খাটাতে পারেন, আপনি বেকার হবেন না, আপনি কারো বোঝা হবেন না, আপনি হবেন একজন সম্পদ। এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।